প্রথমত বলবো এটা হবে ক্যারিবিয়ান ব্র্যান্ডের একটি কেটলি এবং এটার মডেল নাম্বার হবে CEK100। এটা হবে 700 ওয়াটের আর এটা হবে আপনার 1.8 লিটার ক্যাপাসিটি। কেটলি আপনাকে হেল্প করবে খুব সকাল সকাল চা তৈরি করার জন্য। অটোমেটিক্যালি হচ্ছে আপনার পানি গরম হওয়ার পর অফ হয়ে যাবে। এটা হচ্ছে এটা সবথেকে বড় সুবিধা। এটার পানি গরম হতে আপনার 1 মিনিট সময় লাগবে। আজকে আমরা আপনাদেরকে ডিম সিদ্ধ করে দেখাবো। প্রেস করে হচ্ছে আপনি এভাবে উঠালে এটা ওপেন হয়ে যাচ্ছে এবং এটার ভিতরে আমরা ডিম দিয়ে দিলাম। দেখেন ডিম কিন্তু দিয়ে দিচ্ছে একবারে। ম্যাক্সিমামের উপরে পানি দিবেন না। এটা অফ করার সিস্টেমটা অবশ্যই ঠিক এইভাবে হচ্ছে আপনার টেনে এইভাবেই করে দিলে হচ্ছে। আচ্ছা আর এটা অন অফ করার সিস্টেমটা হচ্ছে এই যে জিরোতে হচ্ছে অফ এবং অন এর উপর প্রেস করলে হচ্ছে আপনার 1। এটা অন হয়ে গেছে সেটা দেখার জন্য এখানে একটা লাইট পড়েছে। মাত্র 1 মিনিটে কিন্তু পানিটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সিদ্ধ হয়েছে কিন্তু এখন এখান থেকে কিন্তু খোসা উঠানো যাচ্ছে। সো ভিউয়ার্স আপনারা দেখুন যে কত দ্রুত পানি গরম হয় এবং ডিমও কিন্তু সিদ্ধ করা যায়। আমরা এই চমৎকার কেটলিটির প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 1750 টাকা।